আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাইয়া? ভালো আছি। আচ্ছা, আপনার হাতে একটা দেখা যাচ্ছে লুটিনো রিং নেক, তাই না? এটা কি বাচ্চা নাকি অ্যাডাল্ট? এটা 1 বছরের উপরে বয়স। 1 বছরের উপরে বয়স। এটা ফুল টেম, তাই না? কথা বলে? এটা মিঠু বলে। মিঠু বলে। আচ্ছা, এটা তো তাহলে এটা চাচ্ছেন কত দাম? এটা ভাই 28,000 টাকা। এটা 28,000 টাকা চাচ্ছেন এক পিস, তাই না? এটা কি ফিক্স না কিছুটা কম রাখা যাবে? ফিক্সড 28,000 টাকা। আর এখানে আপনার রয়েছে ককেটেল রয়েছে, এইগুলো চাচ্ছেন কত? 3500 টাকা পার পিস। 3500 টাকা পার পিস। আচ্ছা, আর এখানে যে বাজিগার রয়েছে এগুলো 1500 টাকা জোড়া। 1500 টাকা করে জোড়া। আর এখানে ইংলিশ রয়েছে এগুলো? ইংলিশটা হলো কি আপনার 4000 টাকা পিস। ইংলিশটা 4000 টাকা। এগুলো হলো আপনার 2500 টাকা পিস। রেনবোগুলো 2500। আর এটা 2500 টাকা পিস। 2500 টাকা পিস। আর এখানে রয়েছে আপনার একটা শান্তনুর। এটা বয়স কতদিন? এই যে দেখেন এটা ফুল টেম, কোনো কামড় দেয় না, এটা ফুল টেম রয়েছে। মাশাআল্লাহ, এটার বয়স কতদিন হয়েছে? এটা আপনার 2 বছরের কাছাকাছি। 2 বছরের কাছাকাছি হয়েছে। এটার দাম চাচ্ছেন কত? এটার দাম হলো ভাই 30,000 টাকা। 30,000 টাকা। এটা মেল না ফিমেল বলতে পারেন? মেল। এটা মেল হবে, তাই না? এটা দাম চাচ্ছেন 30,000। আর নিচে এক পিস লাভবার্ড রয়েছে, এই লাভবার্ডটা চাচ্ছেন কত? হলো রেড হেড অপারলাইন মেল। আচ্ছা, এর দাম চাচ্ছেন কত? এটা 4500। 4,500 টাকা। আর এই পাখিটার নাম কি? এটা হলো আপনার রেড হেড রেড লেমন বলা হয়। রেড লেমন। এটা কি পেয়ার মিলানো? এটা পেয়ার মিলানো। এই যে হলুদটা হলো মেল। আচ্ছা, আর আপনার এটা হলো ফিমেল। আচ্ছা, এই পেয়ারটা চাচ্ছেন কত? 18,000 টাকা পড়বে। 18,000 টাকা পড়বে। আর এখানে যে পেয়ারটা রয়েছে ককাটেল, 16,000 টাকা পড়বে। এই মেল ফিমেল মিলানো? এটা আপনার লটিনো পাল্টা ফিমেল। আচ্ছা, আর আপনার পাইটটা হলো মেল। এটা 16,000 টাকা পড়বে। 16,000 টাকা। আর এখানে কোনো রয়েছে গ্রিন চেক কোনো? এটা পড়বে 14,000 টাকা। গ্রিনটা 14,000 টাকা। গ্রিন না, এটা হলো ইউলো সাইড হেড। ইয়েলো সাইডেড। এটা মেল ফিমেল রয়েছে? মেল ফিমেল রয়েছে। আচ্ছা, আর এখানে যে অ্যালবিনো রয়েছে ককাটেল, অ্যালবিনোটা হলো কি আপনার ব্ল্যাক আই। এটা 22,000 টাকা পড়বে। 22,000 টাকা পেয়ার। আচ্ছা আচ্ছা, আপনার এছাড়া তো আরও রয়েছে পাখি আপনার খামারে, তাই না? জি জি, আরো আছে। আপনার লোকেশনটা দর্শকদের বলেন। আমার লোকেশন মুগদা কমলা। মুগদা কমলাপুর। আর ফোন নাম্বার? 0191 0191 4291 4291 297। 297। আচ্ছা, থ্যাংক ইউ।